আমি হাই রাইজ বিল্ডিংয়ে থাকি। ভূমিকম্পের সময় যদি আমার এক্সিট বন্ধ হয়ে যায় তাহলে আমার কী করতে হবে, নিচে তো আমাকে নামতে হবে। তাহলে আমার মোটা রশি দরকার বা শাড়ি পেঁচিয়ে মানে বেঁধে বেঁধে নিচে নামার এই থাকা দরকার। গ্রিল দিয়ে সব বন্ধ করা আছে, গ্রিল কাটার জন্য হ্যাকসো ব্লেড দরকার, তাই না? তাহলে মানে ভূমিকম্পের পরে আমি তাহলে এই প্রস্তুতিগুলো থাকা দরকার। আমি যদি এখানে আটকে যাই, হ্যাঁ, তাহলে আমার কিছু শুকনা মানে ড্রাই ফ্রুট আমার সবসময় স্টোর থাকা দরকার। দেন হচ্ছে অন্ধকার হলে আমার কিছু ওই যে টর্চ লাইট এই জিনিসগুলো আমার দরকার, তাই না? এবং হচ্ছে গ্যাসের তখন হয়তো আগুন ধরে যেতে পারে, সেগুলা মানে চুলা টুলা না জ্বালানো, তাই না? এই জিনিসগুলো আমাদের দরকার। দেন ফার্স্ট এইড বক্স থাকা দরকার। অনেকেতে যে হয়তো সেরকম কিছু হয় না, কিন্তু ওই যে আমাদের কাচের হয়েছে, গ্লাস হয়েছে, হয়েছে, কাঁচ ভেঙে এটা এসে আমার এসে করলো বা আমার সন্তানের গায়ে লাগলো, সেখানে সিভিয়ার ব্লিডিং হলো, সেখানে যদি কিছুতে আমরা ফার্স্ট এড দিতে পারি, সেই ফার্স্ট এডের সেই সব ব্যবস্থা রাখা, তাই না? দেন হচ্ছে ভূমিকম্পের সময় যেটা বললাম যে 2-1 কদমের মধ্যে যেগুলা বিশেষ করে হচ্ছে টেবিল চেয়ার এর নিচে যদি আমার ভাইটাল অর্গান হেড টু চেস্ট এটা যদি আমি নিয়ে যেতে পারি তাহলে অ্যাটলিস্ট আমার জীবনটা রক্ষা হবে। আমি হয়তো আমার শরীরের অন্যান্য জায়গায় হয়তো উপর থেকে কোনো আশেপাশের থেকে জিনিস পরে আহত হতে পারি, কিন্তু আমার জীবনটা আমার রক্ষা পাবে। তাহলে এই জিনিসগুলো করা, যে আমার করা, রাত্রেবেলায় শুয়ে থাকলে আমি না করে আমি জাস্ট বালিশটা মাথার বালিশটা নিয়ে আমার মাথার উপরে দিয়ে রাখা, উপর থেকে কোনো জিনিস যেতেই হয়, তারপরে একটু হলে তখন আমি নিরাপদ আর একটা জায়গায় আশ্রয় নিলাম। এই যে কতগুলা কলা কৌশল আছে, এবং এক এক বিল্ডিংয়ে বা এক এক ধরনের বিল্ডিংয়ে এক একটা জায়গা হচ্ছে তার হচ্ছে সেট জায়গা। তো যেখানে কলাম রয়েছে, রিনফোর্স কলাম, সেই কলামের কাছে থাকা, হ্যাঁ, দুটা যেটা ওয়াল, সেই ওয়ালের ওখানে থাকা, হ্যাঁ, উপরে যে বিম আছে, হ্যাঁ, বিমের নিচে থাকা, তাহলে ওইগুলো হচ্ছে কম ক্ষতিগ্রস্ত হয়। তাহলে আমি বেশি দূরে না যেয়ে আমি যদি কাছাকাছি, এবং সবচেয়ে হচ্ছে যে টেবিল চেয়ারের নিচে থাকা, তাহলে হয়তো উপর থেকে কিছু জিনিস পরে সরাসরি আমাকে আঘাত আনবে না, আমি হয়তো ওখানে আটকে যাব, কিন্তু আমি অক্ষত থাকবো। পরবর্তীকালে উদ্ধার কার্যে যারা থাকবে কর্মী, তারা এসে আমাকে উদ্ধার করবে। নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং। আর ভূমিকম্প শেষ হয়ে যাওয়ার পরে আমার দায়িত্ব হচ্ছে যে আমি যখন দেখছি ভূমিকম্প শেষ, আমার পরিবারের কেউ আহত হলো কিনা বা কোনো ক্ষতিগ্রস্ত, তাকে সেই চিকিৎসা সেবা দেওয়া, তাকে আটকে থাকলে সেখান থেকে উদ্ধার করা। এটা করার পরে আমার নেইবরকে আমার দেখা, হ্যাঁ, নেইবররা কীরকম কতটুকু নিরাপদ আছে বা তারা কতটুকু ক্ষতিগ্রস্ত হলো তাদের প্রতি খেয়াল রাখা বা তাদেরকে সাহায্য করা, তাই না? এইভাবে একটা কমিউনিটি ওয়াইজ আমাদেরকে কাজ করা, এবং হচ্ছে আমাদের প্রত্যেকটা মহল্লা মহল্লা সেই কমিউনিটি ডেভেলপ করা, এই ধরনের কমিউনিটি ওয়ার্ক করা, যাতে তারা পরবর্তীকালে উদ্ধার কার্যে এইভাবে সাহায্য করতে পারে। কেননা অন্য জায়গার থেকে তো সাহায্য টিম আসবে না, আমার এলাকায় আমার কমিউনিটিকেই এটা ডেভেলপ করতে হবে। এই জন্য এই শিক্ষাগুলো তাদের মধ্যে থাকতে হবে, টেকনিকগুলো শেখাতে হবে, এবং সেটা হচ্ছে যে মহড়ার মাধ্যমে এই প্রশিক্ষণগুলো দেওয়া সম্ভব। 2015 সালে যখন নেপালে ভূমিকম্প হলো 7.8 মাত্রার, এখান থেকে কত মানে অনেক দূরে, 1500 কিলোমিটার দূরে আর কি, হ্যাঁ। তো সেখানে এই ওই ভূমিকম্পে আতঙ্কিত হয়ে তাড়াহুড়া করে নামতে যেয়ে খুব সম্ভবত 5 জন ব্যক্তির মৃত্যু হয়েছিল, তাই না? তাহলে ওটাই আমি বললাম যে ভূমিকম্পের সময় এই জিনিসগুলো একদম করা উচিত না। কোথাও যে আমি আজকেও দেখলাম যে বিভিন্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলাতে তাড়াহুড়া করে যেভাবে নামছে, সেটা একজনের সাথে আরেকটা বাড়ি খেয়ে স্ট্যাম্পেড হয়ে সেটা মারা যেতে পারে। একজন উপর থেকে লাফ দিছে, হ্যাঁ, যে সিভিয়ার সে আহত হয়েছে, সে তো মারাও যেতে পারতো, তাই না? যে ভাগ্য ভালো সে এখন বেঁচে আছে। তো যাই হোক, এই জিনিসগুলো করা যাবে না। তো সেইটাই আমি বলছি যে ন্যাচারাল হ্যাজার্ড জ্ঞানের মাধ্যমে এই জিনিসগুলা, এই জ্ঞানটা তাদেরকে দেওয়া।